মুখে কোনো স্বাদ নেই, তারপর জ্বর এসেছে, গা হাত পা ব্যথা করছে, তা চলো এমন একটা রেসিপি বানিয়ে খাওয়াবো, সব কিছু দূর হয়ে যাবে। প্রথমে আমি 3 পিস রুই মাছ নিয়েছি। 3 পিস রুই মাছ হলুদ লবণ মাখিয়ে নিয়ে কড়াইয়ে সর্ষের তেল বসিয়ে দিয়েছি। তেলটা গরম হলে পরে মাছগুলোকে খুব বেশি করে একটু হালকা করে ভেজে নিয়েছি। তারপর মাছগুলো ভাজা হলে ওই তেলের মধ্যে কালো জিরে আর কয়েক কোয়া গোটা গোটা রসুন আর কাঁচা লঙ্কা চেরা দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়েছি। তারপর কয়েক টুকরো আলু দিয়ে দিয়েছি। আলুগুলোকে একটু হলুদ দিয়ে ভালো করে নাড়াচাড়া করেছি, আর একটু টমেটো দিয়ে আর একটু নাড়াচাড়া করে পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। ঝোলটা ফুটে উঠলে পরে তখন স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। লবণটা দেওয়ার পর তখন ঝোলটা যে ফুটছে তখন মাছগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে, আর মেন হচ্ছে কালো জিরে আর কাঁচা লঙ্কা বাটা দিয়েছি, আর একটু গ্রেট করে রসুনও দিয়ে দিয়েছি। কি বলবো, এত সুন্দর হয়েছিল খেতে, একবার পারলে বাড়িতে